সবাইকে স্বাগত জানাচ্ছি লিওনেল মেসির শহর মায়ামি থেকে। অনেকের মনে খটকা লাগতে পারে, মায়ামি মেসির শহর কিভাবে হলো? মেসির জন্ম তো আর্জেন্টিনার রোজারিওতে। তবে ৩ বছর আগে লিওনেল মেসি যখন ইন্টার মায়ামিতে নাম লিখান, তখন থেকেই কিন্তু এই মায়ামি মেসির শহর। এবং বিশ্বকাপ শুরু হওয়ার অবশেষে ৩ সপ্তাহ পর মেসি পা রেখেছেন এই মায়ামিতে, এবং মায়ামি কিন্তু সেজেছে আর্জেন্টিনার সাজে। আর্জেন্টিনাকে স্বাগত জানাতে শহরের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি নানা ব্যানার, ফেস্টুন, এবং সমর্থকরা কিন্তু এসে জড়ো হয়েছেন আর্জেন্টিনা থেকে। আমরা এখন মায়ামির নর্থ বিচে রয়েছি। বিচেও কিন্তু আর্জেন্টিনার সমর্থকরা এসেছেন, তারা তাদের মতো সময় পার করছেন, এবং এখানেও বিচগুলো কিন্তু আর্জেন্টিনাময়। আমরা দেখতে পাচ্ছি আর্জেন্টিনার অনেক সমর্থক এসেছেন, তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন, গান করছেন। আর্জেন্টিনা যেভাবে আসলে উদযাপন করেন সেইভাবেই তারা উদযাপন করছেন। ঠিক মেসির ম্যাচের আগে মেসি ফর দ্য ভেরি ফার্স্ট টাইম আর্জেন্টিনা দলের হয়ে এই বিশ্বকাপে মায়ামিতে খেলবেন। এর আগে 2024 কোপা আমেরিকা কিন্তু আর্জেন্টিনার দল এবং মেসি মায়ামি স্টেডিয়ামে খেলেছিলেন। এবার বিশ্বকাপে প্রথমবারের মতো খেলবেন। মায়ামিতে মেসিদের প্রচুর সমর্থক রয়েছে। আমরা দেখেছিলাম পর্তুগাল কলম্বিয়া ম্যাচে স্টেডিয়ামের অন্তত 70% দর্শক ছিল কলম্বিয়ার, এবং আর্জেন্টিনা কেপ ভার্দে ম্যাচেও কিন্তু ঠিক একই রকম চিত্র দেখা যাবে, সেটা নিশ্চিতভাবেই বলা যায়। কেপ ভার্দে এই বিশ্বকাপের চমক, এখন পর্যন্ত বিশ্বকাপে টিকে আছে। তাদের বিশ্বকাপ যাত্রা খুব শিগগির হয়তো শেষ হয়ে যেতে পারে, অথবা তারা জন্ম দিতে পারে নতুন রূপকথার। তবে আর্জেন্টিনা যেভাবে এই বিশ্বকাপে খেলে চলেছে, যেভাবে তারা সমর্থন পাচ্ছে, তাতে বলাই যায় কেপ ভার্দের বিপক্ষে মায়ামির এই ম্যাচেও কিন্তু আর্জেন্টিনা পুরোপুরি ফেভারিট হয়ে মাঠে নামবে। আমরা কথা বলেছি অনেক আর্জেন্টিনার সঙ্গে, তারা বিভিন্ন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট ঘুরে কিন্তু অবশেষে মায়ামিতে এসেছেন, এবং যারা স্থানীয় রয়েছেন তারাও কিন্তু মেসিকে সমর্থন করছেন। শুধু যে স্থানীয় না, আমরা জানি এই মায়ামিতে প্রচুর সাউথ আমেরিকান পপুলেশন রয়েছেন, যারা কলম্বিয়ার, কিউবা, ভেনেজুয়েলা, তারা সবাই কিন্তু কেপ ভার্দের বিপক্ষে ম্যাচে গলা ফাটাবেন মেসির হয়ে, আর্জেন্টিনার হয়ে। মায়ামি থেকে সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।